হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম স্যামসাং স্মার্ট প্লাজায়। তো আমরা আজকে জানাবো স্যামসাংয়ের সকল ওয়াশিং মেশিনের দাম। আপনারা যারা স্যামসাংয়ের ওয়াশিং মেশিন কিনতে চান তারা আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। স্যামসাংয়ের পক্ষ থেকে সুমন ভাই। তো সুমন ভাই আমাদের স্যামসাংয়ের সকল ওয়াশিং মেশিনের দামগুলো জানাবে। তো ভাই, আপনি কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। জি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, আমরা প্রথম কোন ওয়াশিং মেশিনে দেখবো? প্রথম দেখাবো আমরা সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজি ওয়াশিং মেশিন আছে এটা দেখাবো। এটা আপনার 9 কেজি সাপোর্ট করে। সেটাকে আপনার এক্সট্রা কিছু ফিচার আছে, যে ফিচারগুলো আপনি দেখাবো আস্তে আস্তে দেখাচ্ছি সবগুলো ফিচারই। তো এটা হচ্ছে আমরা বলি অ্যাড ওয়াশ। এটা নতুন একটা ফিচার, এটা হচ্ছে অ্যাড ওয়াশ, যেটা আপনি অনেক সময় দেখা যায় যে কাপড় দিতে ভুলে গেছেন বা মেশিন চালু হয়ে গেছে, তখন আপনি এটা সুন্দর করে এখান থেকে কাপড় দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আপনারা কাপড় যদি দিয়ে দেন, ভুলে একটা কাপড় রয়ে গেছে, তো এই অ্যাড ওয়াশের মাধ্যমে আপনারা আরেকটা কাপড় দিতে পারবেন। ঠিক আছে সুমন ভাই? হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 62,900। বর্তমানে 1,000 টাকা ডিসকাউন্ট আছে, পড়বে 61,900। দেখতে পাচ্ছেন, এটা 62,900 টাকা প্রাইস, 1,000 ডিসকাউন্টে 61,900 টাকা আছে। আর আপনারা চাইলে ইএমআই তো নিতে পারবেন। ইএমআইতে আপনার প্রতি মাসে 10,317 টাকা পড়বে। জি, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআইতে নিতে পারবেন। আমাদের অনেকগুলো 22টার মতো ব্যাংক আছে যেগুলোতে আপনি সরাসরি ইএমআই করতে পারবেন। তো নেক্সট হচ্ছে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার 8 কেজি। এটা অনেক সুন্দর ফিচার আছে। এটা হচ্ছে 8 কেজি আমাদের ওয়াশিং মেশিন। এটা মানে এটার 85% আপনার ডাই হয়ে বের হবে, এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার 52,900। 4,000 টাকা ডিসকাউন্ট আছে, প্রাইস হবে 48,900। এই মাসে সবচেয়ে বেশি ডিসকাউন্ট হচ্ছে আমাদের এই ওয়াশিং মেশিনে। আরেকটা ওয়াশিং এটা প্রাইস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, 52,900 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট আছে, 48,900 টাকা। আর ইএমআইতে আপনারা 8,150 টাকা করে প্রতি মাসে পরিশোধ করতে পারবেন। তবে যাদের ক্রেডিট কার্ড আছে তারা এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন আছে একটা ছোট, যারা ছোটো ফ্যামিলির জন্য তাদের জন্য খুবই একটা সুইটেবল। এটাও টেকনোলজি হচ্ছে ওভার টেকনোলজি, এবং 7 কেজি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এটা যারা ছোট ফ্যামিলি তাদের জন্য 7 কেজির ওয়াশিং মেশিন। এই ভিতরটাও দেখেন, ভিতরটা কত আছে। আর আমাদের ডামগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড। ভিতরে তো অনেক জায়গা, এবং কি আপনাদের এই ডাম কার্ডিংগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড, যেটা সহজে আপনার মরিচা পড়ে না এবং কাপড়ের কোনো ক্ষতি করে না। এবং এটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট আছে ম্যাজিক ডাম আছে একটা, এখান দিয়ে আপনি সাবান দিবেন। সাবান আপনার অনেক সময় দেখা যায় কিছু কিছু ওয়াশিং মেশিনে আপনার সাবানগুলো এক জায়গায় স্টাক লেগে পড়ে, আর এগুলোতে বলতে আপনার সাবানগুলো আস্তে আস্তে চারিদিক দিয়ে ছড়ে তারপর করবে। এটা হচ্ছে 8 কেজি, যেমন সিঙ্গেল ফ্যামিলি, ছোটো ফ্যামিলির জন্য। এটা প্রাইস 29,900 থেকে 6,000 টাকা ডিসকাউন্ট। আপনার 23,900 টাকা আপনারা পেয়ে যাবেন। আর 3,984 টাকা প্রতি মাসে পরিশোধ করলেই আপনারা এই ওয়াশিং মেশিনটার মালিক হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 7 কেজি। তারপরটা হচ্ছে আপনার 7 কেজি একটা ওয়াশিং মেশিন, মাত্র 23,900 টাকা। তো স্যামসাংয়ের ভাই, এরপরে কোনটা দেখবো আমরা? হচ্ছে আমাদের আরেকটা আছে আপনার, এটা আপনার 7 কেজি। 7 কেজি না, 7.5 কেজি প্লাস 1 কেজি। এটা টেকনোলজিটা ওটা থেকে একটু আপগ্রেড টেস্ট হচ্ছে। এটাতে এক্সট্রা শিং আছে একটা, সেটা আমরা শিং বলি। সেটা হচ্ছে এরকম, ধরুন আপনি কোনো কাপড়ে স্টেনতে গলার, এটা কলার পরিষ্কার করে অনেক সময় ময়লা আপনি যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো যে আপনার কাপড়ের যে শাড়ির যে কলার বা শক্ত কোনো স্থান, এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। বা এটা খুলে একটু দেখাবেন? জি অবশ্যই। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন ডায়মন্ড শেপ দেওয়া আছে ভিতরে, যে আপনার স্যামসাং ওয়াশিং মেশিনে কখনোই মরিচা পড়ে না। স্টেনলেস স্টিল থাকে আমাদের এইগুলো, স্টেনলেস স্টিল ড্রামগুলো থাকে স্টেনলেস স্টিল, যেটা সহজে মরিচা পড়ে না, জং পড়ে না। ভাই, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে আপনার রিজনেবল প্রাইস হচ্ছে 36,900। এতে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ওটা 35,900। 35,900। তো ভিউয়ার্স, আপনারা যদি ইএমআইতে নিতে চান 5,984 টাকা পড়বে প্রতি মাসে। জি, এরপরে হচ্ছে আমাদের 13 কেজি একটা ওয়াশিং মেশিন। 13 কেজি না? হ্যাঁ 13 কেজি। এটা হচ্ছে 13 কেজি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এবং এটা খুব গ্লেসি একেবারে দেখতে গর্জিয়াস একটা কালার। আর হচ্ছে এটা ওই আগের 7.5 কেজি মতনই, এটাও সেম ডিজাইনের, সেম পারফরমেন্স করবে। এটা খুলে দেখাচ্ছি আমি। ভাই, একটু খুলে দেখেন। এটা হচ্ছে এরকম, এটাতে সেম একই রকম শিং আছে, যেটা আপনার কলারের স্টেমগুলো ইজিলি ক্লিয়ার করতে পারবেন। ভিতরটা একটু দেখবো। এটা কিসের বাক্স? এটা কি ডিটারজেন্ট? হচ্ছে ডিটারজেন্ট, এটাকে বলি আমরা ম্যাজিক বক্স। যে আপনার বোথ সাইড আপনার রানিং করবে, যে কাপড় সহজে আপনি আটকাবে না, কাপড় যেভাবে আছে ওগুলো পেঁচাবেন। অনেক সময় কাপড় পেঁচিয়ে যায়, কিন্তু স্যামসাংয়ে কখনো কাপড় পেঁচায় না, কাপড় পেঁচাবে না। কাপড় পেঁচাবে না।
তো এই জন্য হচ্ছে আমাদের স্যামসাং ওয়াশিং ইজ দ্য বেস্ট ওয়াশিং মেশিন ইন দ্য ওয়ার্ল্ড। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারেন অনেক অনেক ওয়াশিং মেশিন দেখালাম আজকে, আর সবগুলি আপডেট মডেল এবং কি এখন ডিসকাউন্ট চলছে। তো আপনারা অবশ্যই স্মার্ট প্লাজা থেকে নিয়ে নেবেন ওয়াশিং মেশিন স্যামসাংয়ের। এই ওয়াশিং মেশিনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ভাই কত কেজি ভাই? এটা 13 কেজি। 13 কেজি না ভাইয়া? এটা কত কেজি ভাই ওয়াশিং মেশিন? হচ্ছে আপনার 13 কেজি। 13 কেজি না? তো এটা অনেক বড় ফ্যামিলি ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, নর্মাল যারা আপনার 2-3টা ফ্যামিলি একসাথে যারা থাকে তারা ইউজ করতে পারবে। প্রাইসটা তো দেখা যাচ্ছে অনেক কম, 50,900 টাকার মধ্যে, আবার 1000 ডিসকাউন্ট আছে। 1000 টাকা ডিসকাউন্ট আছে, 49,900 পড়বে। এটাও ইএমআই ফ্যাসিলিটি আছে। ভিউয়ার্স যাদের ক্রেডিট কার্ড আছে তারা খুব সহজে নিতে পারবেন। 8,317 টাকা করে প্রতি মাসে পরিশোধ করলেই আপনি এই বিগ সাইজের ওয়াশিং মেশিনের মালিক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। তো সুমন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য। নো প্রবলেম, আপনারা আসেন স্যামসাং এর স্মার্ট প্লাজাতে আসেন, আমরা আছি আপনাদের সেবার জন্য। থ্যাংক ইউ। থ্যাংক ইউ।